আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বাইক ব্লগস.24 পক্ষ থেকে আমি আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমি কিন্তু এখন অবস্থান করছি কুষ্টিয়া জেলা AR এন্টারপ্রাইজে, আমাদের যে হিরো বাইকের শোরুম। আমি কিন্তু হিরো বাইকের শোরুমে চলে আসছে, আপনাদের কিন্তু প্রত্যেকটা বাইক একটু দেখিয়ে দেবো এবং হিরো বাইকের যে 10,000 টাকা ক্যাশব্যাক অফার চলছে, আমি সেই বাইক সম্পর্কে আপনাদের ডিটেলসটি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এরই মাঝে রিকোয়েস্ট করব, এখন পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, বিশেষ করে ভিডিওতে একটা লাইক করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আমাদের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিরো SF ডিলাক্স বাইকটা। আমি কিন্তু ভাইয়ের কাছে SF ডিলাক্সের বাইকের প্রাইসটি একটু জানতে চাবো। ভাই, বর্তমান SF ডিলাক্সের প্রাইসটা কত? বর্তমান আসলে আমাদের আমরা সবাই জানি যে আমাদের দেশে ভ্যাটের পরিমাণটা বেড়ে গেছে, তো ভ্যাট বাড়ার পরে আমাদের গাড়ির দামও কিছু বেড়েছে। তো HF ডিলাক্সের বর্তমান যেটা মূল্য, খুচরা মূল্য, সেটা হচ্ছে 1,01,490 টাকা। সেখান থেকে 2500 টাকা ক্যাশব্যাক দিয়ে এখন আমরা সেটা পাচ্ছেন, কাস্টমার এটা পাবে 98,990 টাকাতে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমার সামনে যে রেড কালারের বাইকটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি রেড কালারের বাইকের প্রাইসটি একটু জানিয়ে দিয়েছি। ভাই, ব্ল্যাক কালারের বাইকটা কিন্তু আমরা সামনে কিন্তু দেখতে পাচ্ছি। বর্তমান ব্ল্যাক কালারের প্রাইসটা কত হিরো SF ডিলাক্সের? আসলে ব্ল্যাক বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে আমাদের দুইটা ধরনের আছে, একটা হচ্ছে সিলভার ইঞ্জিন আর এটা হচ্ছে ব্ল্যাক ইঞ্জিন। তো ব্ল্যাক ইঞ্জিন চেসিস, ব্ল্যাক ইঞ্জিন এবং ব্ল্যাক রিমের যে গাড়িটা আছে অল ব্ল্যাক, যেটার দাম, এটার দাম হবে হচ্ছে আপনার 1,03,490 টাকা খুচরা মূল্য। সেখান থেকে 2500 টাকা ডিসকাউন্ট আছে এটাতেও, সেক্ষেত্রে আপনি এটা পাচ্ছেন 1,0990 টাকা। আর ব্ল্যাক আরেকটা যেটা দেখছেন সেটা সিলভার ইঞ্জিনের, ওটার দামও কিন্তু আপনার ওই আগের লালটার মতোই 98,990 টাকা। আচ্ছা ভাই, আমি আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি, আপনাদের বাইকে কি কোনো ইয়ের ব্যবস্থা আছে, কিস্তির কোনো ব্যবস্থা আছে? জি ভাই, আমাদের সচরাচর অন্যান্য আগে থেকে আমাদের কোম্পানিতে কি সিস্টেম চালু আছে, সেটা হচ্ছে আপনার আগের একটা নিয়ম ছিল, সেখান থেকে এখন বর্তমান সময়ের কথা চিন্তা করে 60% ডাউন পেমেন্টে আমাদের এই হিরো গাড়িগুলো আর কি আমরা কিস্তিতে দিয়ে। তার মানে এখন বর্তমান 60 কোনো বাইক কিস্তিতে নিতে হলে তাকে 60% পেমেন্ট করতে হবে, ডাউন পেমেন্ট। আপনারা কিন্তু বুঝতে পারছেন, বাইক কিন্তু আপনারা যারা হিরো বাইক ক্রয় করতে চান তারা কিন্তু বর্তমান বাইক ক্রয় করতে হলে 60% পেমেন্ট করলেই কিন্তু আপনারা সহজেই একটা বাইক ক্রয় করতে পারবেন কিস্তির মাধ্যমে। ভিউয়ার্স, আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস বাইকটা। ভাই, এই বাইকের বর্তমান প্রাইসটা কত? এই বাইকটা আমাদের স্প্লেন্ডার প্লাসের মূল্য বর্তমান যে খুচরা মূল্যটা ভ্যাট ভাড়া পরে করা হয়েছে সেটা হচ্ছে 1,08,990 টাকা। সেক্ষেত্রে 2,000 টাকা এটাতে ছাড় আছে। বর্তমান এটাতে যেটাতে পেয়ে যাবেন, যে দামে পেয়ে যাবেন, সেটা হচ্ছে 1,06,990 টাকা। আপনারা কিন্তু বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা বাইকের একটু প্রাইসটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর এবং বাইক সম্পর্কে আপনাদের একটু ডিটেলসটা আমি কম বেশি সবই জানিয়ে দেবো। বর্তমানে আমি আপনাদের একটু প্রাইসগুলো, আপডেট প্রাইস যে গরম অফারটা আসছে, আমি অফারটা আমি কিন্তু জানিয়ে দিচ্ছি। আর আপনারা বিশেষ করে কিন্তু বাইকে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা কিন্তু ক্যাশব্যাক অফার। আমি কিন্তু সেই বাইকটাও আমি কিন্তু আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্যাশন এক্সটেক হচ্ছে আমাদের সব থেকে বর্তমান আপডেট একটা বাইক। এই বাইকটাতে আপনার ডিজিটাল কানেক্টিভিটি, IBS ব্রেক, টিউবলেস টায়ার এবং i3s টেকনোলজি সবগুলো এটাতে অ্যাড করা হয়েছে। প্লাস আপনার সব থেকে আকর্ষণীয় হেডলাইট, যেটা ডিজিটাল LED হেডলাইট এটাতে ইউজ করেছে। তো সেটাতে বর্তমান যেটা বাজার মূল্য করছে সেটা হচ্ছে আপনার 1,28,490 টাকা। সেখান থেকে 1,500 টাকা ক্যাশব্যাক আছে এটাতে। বর্তমান যে ক্যাশব্যাক অফার 1,500 টাকা এটাতে আছে। সেক্ষেত্রে বর্তমান আপনি বাজার মূল্য যেটাতে পেয়ে যাবেন অফার প্রাইজে 1,26,990 টাকাতে। পাশে কিন্তু আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, হিরো গ্ল্যামার বাইকটা। এই বাইকের হচ্ছে প্রাইসটা কত? হিরো গ্ল্যামার বাইক, গ্ল্যামার এটার সম্পর্কে বলার আর কোনো কিছু নেই, যেহেতু গ্ল্যামার হচ্ছে দীর্ঘ, আমার জানা মতে, আমি যতটুকু জানি আমার সার্ভিস লাইফে 2002 সাল কি 2003 সালে গ্ল্যামারের জন্ম। তখন হিরো হন্ডা ছিল, বা তখন থেকে এখন পর্যন্ত গ্ল্যামারের পপুলেশনটা এখন জায়গায় ধরে রেখেছে। তো এই আকর্ষণীয় বাইকটি আপনি বর্তমান i3s টেকনোলজি আর টিউবলেস টায়ার প্লাস 3D লোগো সহকারে যেটা পাচ্ছেন, সেটার দাম 1,29,490 টাকা। তো 3,000 টাকা গ্ল্যামারের ছাড় আছে, এটা 125 সিসি, আপনার 1,26,490 টাকাতে বর্তমান বাজারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা বাইকের একটু প্রাইসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। পাশে আমরা যে আরও একটা বাইক দেখতে পাচ্ছি, ভাই এই বাইকটার নাম কি? এটা হচ্ছে ইগনিটর 125। আচ্ছা ভাই, এই বাইকে হচ্ছে ক্যাশব্যাক কত আছে? ইগনিটর 125-এ সব থেকে
বেশি ক্যাশব্যাক আছে 10,000 টাকা, কিন্তু সেই মডেলটাই আমাদের কাছে নেই। তো এখন যে মডেলটা আমাদের সামনে আছে এটাতে 2,000 টাকা ক্যাশব্যাক আছে, এটা ইগনাইটর টেকনো। আর 10,000 টাকা যেটা ছাড় আছে সেটা হচ্ছে শুধু ইগনাইটর, সেটা এখন আউট অফ স্টক। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আপনাদের প্রত্যেকটা বাইক একটু দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা 125 সিসির বাইক। আচ্ছা ভাই, বাইকগুলো তো কম বেশি দেখাচ্ছি, কিন্তু এরই মাঝে যদি আপনি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন না, একজন ক্রেতা বাইক সংগ্রহ করতে হলে কোথায় আসবে? ঠিকানা হচ্ছে উপজেলা মোড় কুষ্টিয়া, এয়ার এন্টারপ্রাইজ উপজেলা মোড় কুষ্টিয়া। আচ্ছা, তার মানে এখানে আসলে কিন্তু দর্শক বাইক সংগ্রহ করতে পারে, কিন্তু ডেসক্রিপশনে কিন্তু আপনাদের অলরেডি ঠিকানা দেওয়া আছে এবং নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু বাইকগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সব থেকে হট প্রোডাক্ট হিরো থ্রিলার 160R। এটা BS6 ইঞ্জিন, এটা শুধুমাত্র দুটো ভার্সনে আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে এক ডিস্ক, সিঙ্গেল ডিস্ক অ্যান্ড ডাবল ডিস্ক উইথ ABS। তো ডাবল ডিস্ক উইথ ABS BS6-এর দামটা দেওয়া হয়েছে 2,19,990 টাকা। এটাতে 10,000 টাকা ক্যাশব্যাক আছে। বর্তমান বাজার মূল্য আপনি যেটা অফার প্রাইজে পাবেন সেটা হচ্ছে 2,09,990 টাকা। এবং সিঙ্গেল ডিস্ক, শুধুমাত্র সিঙ্গেল ডিস্ক ABS উইথ BS6, তো সেটা পেয়ে যাবেন 2,09,990 টাকা। তো সেখান থেকে 10,000 টাকা ক্যাশব্যাক আছে, 1,99,990 টাকা বর্তমান অফার প্রাইস। ওকে ভিউয়ার্স, এতক্ষণ ধরে আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বারবারই রিকোয়েস্ট করবো, এখন পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, বিশেষ করে ভিডিওতে একটা লাইক করুন। আর হিরো বাইকের যে গরম অফারগুলো আসছে আমি কিন্তু আপনাদের অফারগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, আমি নিজেও ভালো থাকার চেষ্টা করব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।